ওই তোর গুষ্টি মারি বালবাটা ছাড় আমারে ছাড়। তোর মায়ের আমি চিনি লবণ খাই বেশি, তোর গুষ্টি আমি মারি, আমি ডায়াবেটিসের রুগী। মাদার তেরেসা বাইন মাস আমার ইনজেকশন দিবে না, না করে দিলাম তোরে আমি। খবরদার বানকির ছেলে, তুমি আমাকে ইনজেকশন দিও না কিন্তু। তুমি গুষ্টি মারছে। এই তোর মায়ের আমি চিনি, আমি ডায়াবেটিসের রুগী, ছাড় আমারে ছাড়, ছেড়ে দে। এই বেটা এই, তুই আমার পোলা বাইনকে কি কইছস? খারা সিনা টান টান করে আইতাছি, সিনা টান না করলে কাম হইব না। কিরে না কিবা জানি ডর করতেছে জায়গা। কঠিন কারিগর, একের কারিগর, আর জিনিস খুঁজা পাইতাছে না, মাটি দিয়ে এটাই বানায় ফেলাইছে। তরে বারবার করে কইতাছি তুই কিন্তু ফাল দিস না, জাপ দিস না, তরে কিন্তু যে পুরি মাছ খেয়া লাইব। শুনলা না তো, এবার টাকি মাছের পেটে জীবন যাপন করো। কিও কি ভাই কি, চলো বাসায় চলো, তোমারে খাবো, মানে ভাজি করে খাবো, চলো। সাবস্ক্রাইব।